হ্যালো বন্ধুরা, এই সিজন চেঞ্জের ওয়েদারে জ্বর সর্দি কাশি ঠান্ডা লাগা তো লেগেই রয়েছে। তাই মুখের স্বাদ ফেরাতে আজ ধনিয়া চিকেন টিক্কা বানিয়ে নিলাম। এর স্বাদটা হবে অনেকটা টকটক ঝালঝাল। তাই প্রথমেই মিক্সির জারে বেশ কয়েকটা ধনেপাতা, দু কুচো আদা আর রসুন 5-6টা, 2-4টে কাঁচা লঙ্কা দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। আর তার সাথে ছিল জল ঝরানো টক দই আর কিছু গুঁড়ো মশলা, গোলমরিচ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর ছিল অল্প লেবুর রস। সব কিছু ভালো করে মিক্স করে চিকেনগুলো দিয়ে দেব। এরপর এর মধ্যে চিকেনগুলোকে দিয়ে ভালো করে মশলা মাখিয়ে 1 ঘন্টা রেখে দেব। ম্যারিনেটের সময় আমি সাদা তেলটা দিতে ভুলে গিয়েছিলাম, তাই দিয়ে দিলাম। আর কিউবাসগুলোকে জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে ভাজার সময় পুড়ে না যায়। এরপর কড়াই একটু তেল ব্রাশ করে একদম লো আঁচে ভেজে নিতে হবে। যেহেতু 1 ঘন্টা ম্যারিনেট করা আর টক দই দেওয়া, তাই বেশি সময় লাগবে না।